আসসালামু আলাইকুম। সজীব অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, যাদের 40 দিন বয়সী অরিজিনাল মিশরি ফার্মে মুরগির বাচ্চা প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই বাচ্চাগুলোকে বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। আর এই বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, চঞ্চল এবং সুস্থ। এই সুস্থ সবল বাচ্চা দিয়ে যারা খামার শুরু করবেন ভাবছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা এই বাচ্চাগুলোকে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরজমিনে খামার ভিজিট করেও এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা, সজীব অ্যাগ্রো ফার্ম। ধন্যবাদ সবাইকে।